আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। চীন তার তৃতীয় এবং সবচেয়ে পাওয়ারফুল এয়ারক্রাফট ক্যারিয়ার অ্যাক্টিভ সার্ভিসে কমিশন করেছে। 5 নভেম্বর হাইনান দ্বীপের সানিয়া নেভাল ডকে প্রেসিডেন্ট শি জিনপিং নিজে CV-18 ফুজিয়ানের কমিশন করেন। আমেরিকার বাইরে ফুজিয়ান মোস্ট অ্যাডভান্সড অ্যান্ড পাওয়ারফুল এয়ারক্রাফট ক্যারিয়ার। লেটেস্ট আমেরিকান ক্যারিয়ারের চেয়ে খানিকটা ছোট হলেও অনেক কিছুতে এটি ফার্স্ট। প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ চীন সাগরে মার্কিন নেভাল ডমিনেন্সকে চ্যালেঞ্জ জানানোর সক্ষমতা আছে। তবে এই বিমানবাহী রণতরী তাইওয়ানের ভাগ্যকে আরও ঝুলিয়ে দিয়েছে, মার্কিন বিশ্বমুরলীকে শেষ করতে চলেছে। চলুন CV-18 ফুজিয়ানের বিস্তারিত সক্ষমতাগুলো দেখায় আপনাদেরকে। CV-18 ফুজিয়ান চীনকে অপ্রতিরোধ সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। কিভাবে করবে সেটা ভিডিওর নেক্সট পার্টে দেখাবো। তবে চলুন এর টেকনিক্যাল অ্যান্ড পারফরমেন্স স্পেসিফিকেশনসগুলো দেখি আগে। CV-18 ফুজিয়ান লম্বায় 1036 ফিট 9 ইঞ্চি, প্রস্থে 239 ফিট 4 ইঞ্চি, উচ্চতায় প্রায় 240 ফিট, ডিসপ্লেসমেন্ট অর্থাৎ ওজন 80,000 টন, ফুল লোড সহ ওজন 85,000 টন, ডেক এরিয়ার আয়তন প্রায় 17,000 স্কোয়ার মিটার। এটি প্রচলিত শক্তি অর্থাৎ ডিজেল ইঞ্জিন চালিত রণতরী। স্পিড 57 কিলোমিটার প্রতি ঘন্টায়। ফুজিয়ান বিশ্বের দ্বিতীয় ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্টযুক্ত বিমানবাহী রণতরী। একে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চিং সিস্টেম বা এমএলস। আমেরিকান জেরাল্ড আর ফোর্ড প্রথম। তবে ফুজিয়ান বিশ্বের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার যা ইমেলস দিয়ে ফোর্থ অ্যান্ড স্টিল ফাইটার জেট সফলভাবে লঞ্চ করেছে। হ্যাঙ্গার থেকে ফ্লাইটেকে বিমান তোলার জন্য 2টি এলিভেটর আছে। বিভিন্ন ধরনের বিমান লঞ্চ করার জন্য রয়েছে 3টি ইমেলস। ফুজিয়ান 60টিরও বেশি আকাশযান বহন করে। এর মাঝে 45টি ফিক্সড উইং এয়ারক্রাফট এবং ন্যূনতম 15টি হেলিকপ্টার। এই রণতরী থেকে কমব্যাট ড্রোনও লঞ্চ করা যাবে। এর বহনকৃত যুদ্ধবিমানগুলো হচ্ছে স্টিল J-35 ও J-15টি ক্যারিয়ার বোন ফাইটার জেট, J-15DD ইলেকট্রনিক ওয়ারফেয়ার এয়ারক্রাফট, অন্তত 3টি 35 টনি KJ-600 অ্যাওয়াক্স প্লেন এবং নেভাল হেলিকপ্টার। G-8, G-9, G-10, G-18 এবং G-20 নেভাল চপার হচ্ছে এর হেলিফ্লিট। এসব হেলিকপ্টার অ্যান্টি সাবমেরিন, অ্যান্টি সারফেস, কার্গো পরিবহন এবং ইউটিলিটির কাজে ব্যবহৃত হয়। কার্গো পরিবহনের জন্য নতুন একটি ক্যারিয়ার বেসড এয়ারক্রাফট ডেভেলপ করা হচ্ছে, যা ফুজিয়ান থেকে অপারেট করা যাবে। লেটেস্ট আমেরিকান ক্যারিয়ার থেকে 20-25 হাজার টন ওজন কম হলেও CV-18 ফুজিয়ান সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত বিমানবাহী রণতরী। এটি একবার ফুয়েল নিয়ে 18 থেকে 20,000 কিলোমিটার দূর পর্যন্ত ক্রুজ করতে পারে। ফুজিয়ান প্রায় 2 লাখ বর্গ কিলোমিটার জুড়ে নেভাল এয়ার কমব্যাট মিশনে পারঙ্গম। ক্রু সংখ্যা আনুমানিক 2000। এর মাঝে 1000 বিমান পরিচালনায় নিযুক্ত থাকে। যে কোনো বিমানবাহী রণতরী প্রাইমারি প্রোটেকশন এর ফাইটার গ্রুপ। এছাড়াও সর্বশেষ আত্মরক্ষার জন্য ক্লোজ ইন ওয়েপন সিস্টেম এবং শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমও থাকে। ফুজিয়ানে অন্তত 4টি দৃশ্যমান 11 ব্যারেল CIWS এবং 4টি HHQ-10 ভিসোরার আছে। ফুজিয়ান এককভাবে অপারেট করে না। এটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ হিসেবে মিশন পরিচালনা করবে। ফুজিয়ানের স্ট্রাইক গ্রুপে অন্তত 4টি মাল্টিরোল গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার আছে। 2টি টাইপ 055 এবং 2টি টাইপ 052D। অন্তত 2টি টাইপ 054A ফ্রিগেটও থাকে সাথে। রসদ ও জ্বালানি সাপ্লাইয়ের জন্য অ্যাটলিস্ট একটি টাইপ 091 রেপ্লেনিশমেন্ট শিপও এর স্ট্রাইক গ্রুপের অন্তর্ভুক্ত। চাইনিজ নেভি CV-18 ফুজিয়ানের অল্প কিছু ডিটেলস ইনফরমেশন অফিসিয়ালি প্রকাশ করেছে। বাকিগুলো ছবি এবং ভিডিও দেখে এক্সপার্টরা বের করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 2025 পর্যন্ত মার্কিনীদের প্রচলিত নৌশক্তির সামনে দুনিয়ার কোনো দেশই দাঁড়াতে পারেনি। এমনকি মাইটি সোভিয়েত ইউনিয়নও কনভেনশনাল নেভাল পাওয়ারের চেয়ে নিউক্লিয়ার পাওয়ারের দিকে বেশি আগ্রহী ছিল। আমেরিকানদের প্রচলিত নৌশক্তির মূলে আছে বিমানবাহী রণতরী। বিশ্বের প্রথম পারপাস বিল্ট এয়ারক্রাফট ক্যারিয়ার ছিল জাপানিজ সাম্রাজ্যের আইজেন হোসো। এটি সার্ভিসে আসে 1922 সালে। এর আগে 1918 সালে ব্রিটেন তৈরি করে HMS আর্গাস। একটি যাত্রীবাহী জাহাজকে মডিফাই করে এটি তৈরি করা হয়েছিল, তাই একে ফার্স্ট পারপাস বিল্ট এয়ারক্রাফট ক্যারিয়ার বলা হয় না। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র কয়লাবাহী একটি জাহাজকে মডিফাই করে এয়ারক্রাফট ক্যারিয়ারে কনভার্ট করে। সেটি লঞ্চ করা হয় 1922 সালে। এর মাধ্যমে আমেরিকানরা এয়ারক্রাফট ক্যারিয়ারের মর্ম বুঝতে পারে। আজ পর্যন্ত আমেরিকা 16টি ডিফারেন্ট ক্লাসের 205টি এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণ করেছে। SX, এন্টারপ্রাইজ, নিমিজ এবং জেরাল্ড আর ফোর্ড হল যুক্তরাষ্ট্রের নির্মিত সবচেয়ে উল্লেখযোগ্য এয়ারক্রাফট ক্যারিয়ার ক্লাস। CV-65 অর্থাৎ USS এন্টারপ্রাইজ ছিল বিশ্বের প্রথম পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী, যা 1961 সালে 25 নভেম্বর কমিশন করা হয়। এনিওয়ে, এতক্ষণ এয়ারক্রাফট ক্যারিয়ারের ইতিহাস দেখালাম। চাইনিজ এয়ারক্রাফট ক্যারিয়ার কেন মার্কিন আধিপত্যের জন্য হুমকি, এবার তা দেখে চলুন। আমেরিকা সমরাস্ত্র দিয়ে যত না মোড়ল, তার চেয়ে বেশি বাণিজ্য দিয়ে।
রাশিয়া, উত্তর কোরিয়া, ইরান, ভেনেজুয়েলা, ইয়েমেন সহ হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া বিশ্বের বাকি সকল দেশের অর্থনীতি টিকে আছে আমেরিকা ও তার একান্ত ঘনিষ্ঠ মিত্র দেশগুলোতে রপ্তানি করে। আধুনিক বিশ্বে সারা দুনিয়ার বাণিজ্য একটি আরেকটির সাথে সম্পর্কিত, আর বিশ্বব্যাপী এই বাণিজ্যের মূল পথ হল সি লাইন অফ কমিউনিকেশন অর্থাৎ মেরিটাইম রুট। সারা দুনিয়ায় স্থাপিত প্রায় 1000 সামরিক ঘাঁটির মাধ্যমে যুক্তরাষ্ট্র এসব মেরিটাইম রুটের উপর নিয়ন্ত্রণ রেখেছে, আর এই নিয়ন্ত্রণের মূল অস্ত্র ইউএস নেভির এয়ারক্রাফট ক্যারিয়ার। যুক্তরাষ্ট্রের 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার প্রায় 1000 অত্যাধুনিক ফাইটার জেট নিয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে থাকে। মার্কিনীদের এই নেভাল পাওয়ারই তাদের বিশ্বমুরলীর মূল শক্তি। দক্ষিণ চীন সাগর দিয়ে চীনের 40% এবং বিশ্ব বাণিজ্যের 35% সম্পাদিত হয়। সুয়েজ ক্যানাল দিয়ে হয় 12 to 15%, 25 to 30% হয় জিব্রাল্টার প্রণালী দিয়ে, আর পানামা খাল দিয়ে যায় 5 to 6%। এসব জায়গায় মার্কিন নেভাল পাওয়ার দেখার মতো। তবে সাউথ চায়না সি দিনকে দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বিশেষ করে ইন্ডিয়া, জাপান, ফিলিপিন্স, তাইওয়ান, সাউথ কোরিয়া এবং অস্ট্রেলিয়ার জন্য এটি মহা গুরুত্বপূর্ণ। এসব দেশের আমদানি রপ্তানির বড় অংশটি যায় এখান দিয়ে। দক্ষিণ চীন সাগর যে কন্ট্রোল করবে, বিশ্ব বাণিজ্য তার কন্ট্রোলে থাকবে, এবং বিশ্ব বাণিজ্যের কন্ট্রোল মানে আসল মোড়লগিরি। আর চীন এখানেই আধিপত্য কায়েম করছে। এখানকার ছোট ছোট দ্বীপ ও চরে তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। চীনের এই আধিপত্যের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর অস্ত্র ছিল আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ার। বিচ্ছিন্ন দ্বীপে মিলিটারি বেজের সিকিউরিটির জন্য সবচেয়ে বড় হুমকি মার্কিন নেভাল এয়ারফোর্স। এই পাওয়ারকে চীন এবার সাকসেসফুলি কাউন্টার দিবে ফুজিয়ান ও তার সিস্টার এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে। 4.5 ও 5th জেনারেশন স্টিল ফাইটার জেট, অ্যান্টি সাবমেরিন ও অ্যান্টি সার্ফেস হেলিকপ্টার এবং পাওয়ারফুল এরিয়াল রাডারযুক্ত অ্যাওয়াক্স সমৃদ্ধ বিমানবাহী রণতরী ফুজিয়ান যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়েছে। ইউএস নেভির ফ্রি হ্যান্ড খেলা শেষ। সমশক্তির প্রতিপক্ষের মুখোমুখি হতে যাচ্ছে তারা। সমান সমান লড়াই মানে জয় পরাজয় অনিশ্চিত। মানবিক ও বস্তুগত ক্ষয়ক্ষতির সম্ভাবনা 100তে 100। সো ফুজিয়ানের সাথে আমেরিকা ফ্রন্ট ফাইটে নাও যেতে পারে, মানে তাদের আধিপত্যের দেয়ালে ফাটল ধরেছে। ওদিকে তাইওয়ানের জন্য এটি বড় দুঃসংবাদ। তাইওয়ানের নিরাপত্তার মূল উপাদান ছিল তাইওয়ান স্ট্রেটে আমেরিকার উপস্থিতি। যখনই বেইজিং তাইওয়ান দখল করতে গেছে, তখনই আমেরিকা এই প্রণালীতে একটা এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়ে চীনকে থামিয়ে দিয়েছে। তারা মার্কিন রণতরীকে কাউন্টার দিতে পারেনি, কারণ মাঝ সাগরে আমেরিকান ক্যারিয়ারকে ঘায়াল করা বা তাদের যুদ্ধ বিমানকে কাউন্টার দেওয়ার মতো কোনো প্ল্যাটফর্ম ছিল না চীনের। এখন 3টি এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, আরও একটি নির্মাণ করা হচ্ছে। 2035 সালের মাঝে চাইনিজ নেভির হাতে অন্তত 7টি এয়ারক্রাফট ক্যারিয়ার থাকবে। অলরেডি কয়েক হাজার হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইলও মজুত করেছে তারা। এই মুহূর্তে চীন যদি তাইওয়ান দখলে যায়, তবে আমেরিকা চাইলেই আগের মতো তাইওয়ান স্টেটে এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়ে তাদের বাঁচাতে পারবে না। আরও আগেই তারা বাধা পাবে। সেক্ষেত্রে তাইপেকে সেভ করার জন্য চীনের বিরুদ্ধে অল আউট যুদ্ধে নামতে হবে, যা ওয়াশিংটন কিছুতেই করবে না। সো তাইওয়ানের বিপদ অত্যাসন্ন। Thanks for watching this video. Stay alert, stay awake and stay safe. Love Bangladesh. Long live Bangladesh.